আপনারা দেখতে পাচ্ছেন মিয়াকো পার্টস অফ ইউর লাইফ। এই ব্লেন্ডারটা হচ্ছে আপনার 750 ওয়াট মোটর পাওয়ার, অর্থাৎ 1 হর্স পাওয়ার। দেখুন দর্শক, এটা হচ্ছে মিয়াকোর এই ব্লেন্ডারটা সুইচ সিস্টেম। আমি আপনাদেরকে একটু পাশাপাশি চালিয়েও হিন্দুস্তান মহাবীর 850 ওয়াট, 1 বছরের মোটর গ্যারান্টি, মেড ইন ইন্ডিয়া। সর্বোচ্চ 30 মিনিট পর্যন্ত আপনি এই ব্লেন্ডারটাতে মিক্সার গ্রাইন্ডিং করতে পারবেন। অরপাত ব্র্যান্ডের 1200 ওয়াট পাওয়ারফুল মোটর এবং এই ব্লেন্ডারটার 26,000 আরপিএম, খুবই পাওয়ারফুল মোটর দর্শক। এই মিক্সার গ্রাইন্ডারটা দিয়ে আপনি সব ধরনের শুকনা মশলা এবং আপনি যদি ইটের টুকরো দেন সেটাও সম্পূর্ণ পাউডার করে ফেলবে দর্শক ইনশাল্লাহ। কারণ এই ব্লেন্ডারটার বিশেষত্বটাই হচ্ছে এরকম, 4টা ব্লেডের এবং সম্পূর্ণ এসএস এর। এগুলো কখনো মরিচা আসবে না। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আবারও চলে এলাম অ্যান ইলেকট্রিকের পক্ষ থেকে, আমি ফয়সাল। তো দর্শক, আজকে আমি আপনাদের সামনে যে পণ্যটা নিয়ে হাজির হয়েছি সেটা হচ্ছে মিক্সার গ্রাইন্ডার মেশিন। এই মুহূর্তে এই পণ্যটা সামনে নিয়ে আনার উদ্দেশ্য একটাই, সেটা হচ্ছে আমাদের মাহে রমজান কিন্তু চলমান, পাশাপাশি সামনে পবিত্র ঈদ উল ফিতর। তো এই জিনিসটা মাথায় রেখে আমি এগুলো আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। কারণ কি, রমজান মাসে আমাদের মা বোনেরা বাসা বাড়িতে বিভিন্ন ধরনের পুষ্টিকর এবং সুস্বাদু মানের খাওয়া তৈরি করে। সেক্ষেত্রে আপনার মশলা হতে বিভিন্ন ধরনের জুস, লাচ্ছি তৈরি করে থাকে। তো সেক্ষেত্রে একটা মিক্সার গ্রাইন্ডার মেশিন কিন্তু আপনার ফ্যামিলির অংশ হিসেবে কাজ করে। কারণ আগের এখন যে নাই, যুগ নাই যে আপনি শিলপাটা নিয়ে বসবেন, বসে মশলা গ্রাইন্ড করবেন। তো সেক্ষেত্রে আপনার সবচেয়ে বেস্ট একটা অপশন হচ্ছে মিক্সার গ্রাইন্ডার মেশিন। তো দর্শক, আজকে আমার হাতে 3টা ইন্ডিয়ান ব্লেন্ডার আমার হাতে আছে, মিক্সার গ্রাইন্ডার। এগুলো হচ্ছে 3 ব্র্যান্ডের, মিয়াকো, অরপাত আর হিন্দুস্তান, মহাবীর হিন্দুস্তান। তো দর্শক, আমি কথা না বাড়িয়ে চলুন ভিডিওতে যাই। আমি একটা করে ব্লেন্ডার আপনাদের সামনে আনবক্স করব এবং খুলে দেখাবো এটার কি স্পেসিফিকেশন, ওয়ারেন্টি, গ্যারান্টি এবং কোনটা কত ওয়ার্ডে কি দিয়ে কি কোর্স করতে পারবেন। দর্শক চলুন কথা না বাড়িয়ে আমরা আমাদের ভিডিও শুরু করছি। তো দর্শক, প্রথমে আমি যে ব্লেন্ডারটা আপনাদের জন্য নিয়ে এসেছি সামনে, সেটা হচ্ছে আমাদের সবার পরিচিত একটা ব্র্যান্ড, সেটা হচ্ছে মিয়াকো। মিয়াকোটা আমাদের সবার পরিচিত মুখ। মিয়াকো ব্র্যান্ড একটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, প্রত্যেকটা দেশেই এই মিয়াকো ব্র্যান্ডের পণ্যগুলো রয়েছে। তো দর্শক, আমার সামনে এখন যে মডেলটা আছে সেটা হচ্ছে মিয়াকো ব্র্যান্ডের বিন দাউদ। তো চলুন দর্শক, আমি আপনাদেরকে এই বিন দাউদ মডেলের প্রত্যেকটা পার্টস এবং কিভাবে চালাতে হবে আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন মিয়াকো পার্টস অফ ইউর লাইফ। এই ব্লেন্ডারটা হচ্ছে আপনার 750 ওয়াট মোটর পাওয়ার, অর্থাৎ 1 হর্স পাওয়ার। আর মডেলটা হচ্ছে বিন দাউদ 3-in-1 হেভি ডিউটি ইলেকট্রিক ব্লেন্ডার এবং গ্রাইন্ডার। হেভি ডিউটির মানে হচ্ছে আপনি এই গ্রাইন্ডারটা দিয়ে হেভি ধরনের কাঁচা যে হলুদ আছে, মরিচ আছে, সবকিছু আপনি গ্রাইন্ড করতে পারবেন। এটাতে 3টা জার আছে, একটা হলো জুস লাচ্ছির জন্য, একটা হলো কাঁচা মশলার জন্য, আর একটা হচ্ছে শুকনো মশলা। সাইডে ছবি দিয়ে দিয়েছে, আপনারা এই ধরনের সবগুলো আইটেমই এই গ্রাইন্ডারটাতে করতে পারবেন। আর এই গ্রাইন্ডারটার সবচেয়ে বড় যে কথা সেটা হচ্ছে মেড ইন ইন্ডিয়া। দেখুন, একদম ইন্ডিয়ার পতাকা সহ দিয়ে দিয়েছে মেড ইন ইন্ডিয়া মিয়াকোর প্রোডাক্টগুলো। দর্শক, আমি একটু মাফ চেয়ে নিচ্ছি, আমার একটু আজকে ঠান্ডাজনিত সমস্যার কারণে কথা একটু নাকে বাজছে। তো যাই হোক, তো চলুন আমরা এখন সামনে দেখছি। দেখুন দর্শক, এটা হচ্ছে মিয়াকোর এই ব্লেন্ডারটা সুইচ সিস্টেম। আমি আপনাদেরকে একটু পাশাপাশি চালিয়েও দেখাচ্ছি। 3টা জার রয়েছে এই ব্লেন্ডারটাতে। এটা প্রথম যে জারটা আমি দেখাচ্ছি সেটা হলো জুস লাচ্ছি করার জন্য। হৃদয় ভাই একটু ক্লোজলি দর্শকদেরকে দেখাবেন। দেখুন দর্শক, প্রত্যেকটা 6টা ব্লেড। এখানে আপনার এই ব্লেডগুলো সম্পূর্ণ স্টেনলেস স্টিল দ্বারা তৈরি করা। এই ব্লেডগুলো কখনো আপনার মরিচা ধরবে না আর ভাঙবে না। আর জারটা সম্পূর্ণ নন ম্যাগনেট এসএস এর জার, সম্পূর্ণ লোহার জার। এই যে নিচের যে বুশটা ইউজ করা হয়েছে এটা সম্পূর্ণ ফাইবারের বুশ। এটা আপনার সহজে ক্ষয় হবে না। আপনি যদি এই ব্লেন্ডারগুলোর আপনি এই যে ঘাট আছে, এই ঘাটে মিলিয়ে যদি আপনি ইউজ করেন, ইনশাল্লাহ 5-10 বছরও এই বুশগুলো আপনার চেঞ্জ করতে হবে না। কারণ প্রত্যেকটা জিনিস ব্যবহার করার একটা নিয়ম রয়েছে। এর হলো জুস লাচ্ছি করার জার। আর সেকেন্ডে যে জারটা, এটা হচ্ছে 2 ব্লেডের। দেখুন, এটা হচ্ছে কাঁচা মশলা, আদা, রসুন, পেঁয়াজ, পেস্ট জাতীয় যত মশলা, মাংসের কিমা সব করতে পারবেন এই জারটাতে। এটা 1 লিটারের জার, এটাও 1 লিটারের জার, দুটাই সমান। আর ছোট যে জারটা আছে সেটা হচ্ছে শুকনো মশলা করার জন্য। এই জারটাতে আপনি শুকনা জাতীয় যে চাল, ডাল, তারপর হলুদ, মরিচ, পাউডার জাতীয় যে কোনো মশলা আপনি এটাতে করতে পারবেন।
তো দর্শক আমি আপনাদেরকে একটু এই মিয়াকোর 750 ওয়াট মোটরের স্পিডটা একটু আপনাদেরকে চালিয়ে দেখাই। এটা হচ্ছে 1 স্পিড, একটু পাওয়ারলি একটু কাইন্ডলি আপনারা খেয়াল করে দেখবেন কতটা পাওয়ারফুল এই মোটরগুলা। এলো 1 স্পিড, বাতাস বের হচ্ছে কিন্তু। এলো 2, এরপর হচ্ছে 3, খুবই পাওয়ারফুল মোটর। আমার কথা শুনতে পাচ্ছেন কিনা আমি জানি না, খুবই পাওয়ারফুল মোটর। আর এই হচ্ছে পালস। আপনি যখন ব্লেন্ডার ইউজ করবেন সেক্ষেত্রে একটা জিনিস সবসময় মনে রাখবেন, আমরা মা বোনদের প্রতি খেয়াল করেছেন, কারণ আপনারাই বেশিরভাগ এই ব্লেন্ডারগুলো ইউজ করেন, এই পালস দিয়ে ইউজ করবেন। অর্থাৎ পালস দিয়ে যখন ইউজ করবেন এই ব্লেন্ডারটা আপনার ইনশাল্লাহ 5-10 বছর হাত দিতে হবে না। কারণ কি, আপনি ফার্স্ট স্টার্টিংয়ে যে পাওয়ারটা দিচ্ছেন সেটা যদি ওই মশলাটাকে স্টার্টিংয়ে তার যত শক্তি আছে সেটা দিয়ে আপনাকে দুর্বল করে ফেলবে। এরপর আপনি 1 দিয়ে ইউজ করবেন, 2 দিবেন, স্টেপ বাই স্টেপ স্পিড দিয়ে আপনি ব্লেন্ডারটা ইউজ করবেন। যদি 1 মিনিট চালিয়ে থাকেন 10 সেকেন্ড রেস্ট করবেন, যদি 30 সেকেন্ড চালিয়ে থাকেন 5 সেকেন্ড রেস্ট করে করে চালাবেন। ইনশাল্লাহ এই ব্লেন্ডারগুলো আপনার 5-10 বছরে হাত দিতে হবে না। এই ব্লেন্ডারগুলো সম্পূর্ণ কপার মোটর দ্বারা তৈরি, 100% কপার ওয়্যার। দেখুন দর্শক, আরেকটা জিনিস যে সুবিধা সেটা হচ্ছে মিয়াকোর এই ব্লেন্ডারটা দেখুন একটা সার্কিট ব্রেকার দেওয়া আছে। অর্থাৎ সার্কিট ব্রেকারটা দেওয়ার মানে হচ্ছে আপনার যদি কখনো ওভারলোড পড়ে বা ভোল্টেজ জনিত সমস্যার কারণে আপনার ব্লেন্ডারটা অটো অফ হয়ে গেছে, সেক্ষেত্রে আপনার সার্কিট ব্রেকারটা উঠে যাবে। আপনি ঘাবড়ানোর কোনো কারণ নাই, আপনি সার্কিট ব্রেকারটা পুশ করে 1 মিনিট পর আবার চালাবেন, দেখবেন আপনার ব্লেন্ডারটা আগের মতোই আছে। দেখুন দর্শক, এখানে যাবতীয় স্পেসিফিকেশন সব দেওয়া আছে, মিয়াকোর ওয়েবসাইট এবং মেড ইন ইন্ডিয়া সম্পূর্ণ সব কিছু দেওয়া আছে এবং সিরিয়াল নাম্বারতে সব কিছু। দর্শক, এই হলো মিয়াকোর ব্লেন্ডারটা, খুবই উন্নত মানের ব্লেন্ডার। এটার মডেলটা হচ্ছে বিন দাউদ মডেল 750 ওয়াট, খুবই ভালো মানের এবং ফ্যামিলি সাইজের এই ব্লেন্ডারগুলো, এগুলো দিয়ে আপনার ফ্যামিলি যে ছোটোখাটো একটা ফ্যামিলিতে ইউজ করার জন্য খুবই উন্নত মানের। আর প্রত্যেকটা মিয়াকোর প্রোডাক্টের সাথেই আপনার ওয়ারেন্টি কার্ড পাবেন, অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড। এখানে যাবতীয় সব কিছু দিয়ে ডিটেলস দেওয়া আছে ক্যাটালগ হতে। আর এই যে ওয়ারেন্টি কার্ড। তো দর্শক, প্রত্যেকটা মিয়াকোর ব্লেন্ডারের সাথে আমরা 2 বছরের মোটর রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছি আর 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি। আপনারা 2 বছরের ভিতরে যদি মোটরের কিছু হয়ে থাকে চেঞ্জ পাবেন, আর 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি, যে কোনো সমস্যা হবে ফ্রি সার্ভিস পাবেন। দর্শক, এখন আসি মূল কথায়, সেটা হচ্ছে দাম। মিয়াকোর এই সুন্দর 750 ওয়াট বিন দাউদ মডেলের এই ব্লেন্ডারটা আপনারা আমাদের থেকে নিতে পারবেন একেবারে ধামাকা অফার, ঈদের অফার বলতে গেলে এটা মাত্র 3800 টাকায়। মাত্র 3800 টাকা হলে মিয়াকোর এই সুন্দর 750 ওয়াটের ব্লেন্ডারটা আমাদের থেকে নিতে পারেন। দর্শক, খুবই ভালো মানের হবে আপনি ফ্যামিলি, ছোটোখাটো ফ্যামিলিতে ইউজ করার জন্য। তো দর্শক, এখন আমরা চলে যাচ্ছি আমাদের পরবর্তী ব্লেন্ডারের দিকে। তো দর্শক, এখন আমি যে ব্লেন্ডারটা আপনাদের সামনে এনেছি সেটা হচ্ছে ইন্ডিয়ান মহাবীর কোম্পানি, মহাবীর হিন্দুস্তান মিক্সার গ্রাইন্ডার। এটার মডেল নাম্বার হচ্ছে 28 মডেল এবং এটার মোটর পাওয়ার হচ্ছে 850 ওয়াট। দেখুন খেয়াল করে, এখানে সব কিছু দেওয়া আছে, 100% কপার ওয়্যার, 1 বছরের অফিসিয়াল মোটর ওয়ারেন্টি। অর্থাৎ মোটরে যদি 1 বছরের ভিতরে কিছু হয় 100% তারা চেঞ্জ করে দিবে। আবার এখানে একটু লেখা আছে 100% কপার মোটর ফর পারফেক্ট গ্রাইন্ডিং অ্যান্ড লঙ্গার মোটর লাইফ। অর্থাৎ এটা দিয়ে আপনি 100% শিওর আপনি পারফেক্ট গ্রাইন্ডিং করতে পারবেন। সেটা হচ্ছে কি, কাঁচা হলুদ, মরিচ, জিরা, ধনিয়া, শক্ত টাইপের যে মশলাগুলো আমাদের হয়ে থাকে, ধনিয়া, তারপরে এগুলো আপনার দারুচিনি, এলাচি, এগুলো সব কিছু আপনি পাউডার করতে পারবেন, যার এটা 100% কনফার্ম। কারণ এই মোটরগুলো খুবই পাওয়ারফুল মোটর, এগুলো 100% কপার মোটর। আর 1 বছরের মোটর রিপ্লেসমেন্ট গ্যারান্টি কোম্পানি দিচ্ছে, আর 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি কোম্পানি দিচ্ছে। মেড ইন ইন্ডিয়া, দেখুন এখানে লেখা আছে মেড ইন ইন্ডিয়া। মহাবীর হিন্দুস্তান কোম্পানির 28 মডেলের এই ব্লেন্ডারটা খুবই উন্নত মানের ব্লেন্ডার। চলুন আমরা এবার এটার জার আর ইয়েগুলো দেখাচ্ছি আপনাদেরকে। দর্শক, এটাতে তো যথারীতি খুব সুন্দর একটা খুবই বড় মোটর, একটু কাইন্ডলি দেখবেন। আপনার এখানে পাওয়ার ইন্ডিকেটর সুইচ আছে। এটা হচ্ছে 1.5 লিটারের একটা জুস লাচ্ছি করার জন্য একটা জার। সেকেন্ডে আছে আপনার কাঁচা রসুন, আদা, মরিচ এগুলো করার জন্য একটা জার, সম্পূর্ণ স্টিলের এসএসের। আর আমি জারগুলার ব্লেডগুলো দেখাই। এই লকটা কিন্তু এয়ার টাইট লক, অর্থাৎ গ্যাসকেট সিস্টেম। এখানে আপনি এটা দিয়ে চাপি দিবেন, এটা আর পড়ার কোনো সুযোগ থাকছে না, এয়ার লক। ব্লেডগুলো দেখে দর্শকদেরকে, সম্পূর্ণ এসএস ব্লেড, 100% এসএস এর। এগুলো নন ম্যাগনেট, কখনো মরিচে ধরবে না, জং আসবে না।
এই জারগুলোতে আপনার 5 বছর 10 বছর 15 বছর ইনশাল্লাহ এসব এসএসএ কখনো মরিচা আসবে না। আর এই যে নিচের যে ইয়েটা আছে লকটা, সেটাও কিন্তু সম্পূর্ণ মেটালের। আর বুশগুলো তো ফাইবারের বুশ থাকছেই। এটারও সেম সিস্টেম, আপনি যদি ঘাটে ঘাটে না লাগায় ইউজ করেন তাহলে কিন্তু আপনার ব্লেন্ডারটা এই বুশগুলো ক্ষয় হয়ে যাবে, সহজে খুব তাড়াতাড়ি ক্ষয় হয়ে যাবে। তো দর্শক আমি একটু আপনাদেরকে ব্লেন্ডারটা একটু চালায় পাওয়ার সম্পর্কে মিনিমাম একটা আইডিয়া দিচ্ছি। দেখুন দর্শক, এগুলো পুলস, অর্থাৎ এটাতে পুলসটা দিয়ে যে এটা দিয়ে আপনি মেইন কাজটা করে ফেলবেন। প্রথমে 2-4 বার দিয়ে ইউজ করবেন যাতে মশলাটা কিছুটা দুর্বল হয়ে যায়। এরপরে পাওয়ার একই দিবেন, 1 2 3। খুবই পাওয়ারফুল মোটরের দর্শক, 850 ওয়াট মোটরের এই ব্লেন্ডারগুলো। আর যথারীতি যেটা সবচেয়ে মেইন কথা, এই ইন্ডিয়ান ব্লেন্ডারগুলো আপনার টেকসই হয় এজন্যই, সেটা হচ্ছে সার্কিট ব্রেকার। দেখুন এখানে একটা সার্কিট ব্রেকার করা আছে, ওভারলোড পড়ুক বা আপনার ভোল্টেজ জনিত সমস্যা, আপনার মশলা দেওয়ার কথা আধা কেজি আপনি দিয়ে দিয়েছেন 1 কেজি, সে লোড নিতে পারছে না, ছেড়ে দিলে আপনি ঘাবড়াবেন না, সার্কিট ব্রেকারটা পুশ করে আবার চালাবেন, সর্বোচ্চ 1 মিনিট পর চালাবেন, আবার ব্লেন্ডারটা আগের পর্যায়ে চলে আসবে। এখানে সবকিছু লেখা আছে, মেড ইন ইন্ডিয়া, মহাবীর হিন্দুস্তান, 850 ওয়াট, সবকিছু ডিটেলস দেওয়া আছে এবং সিরিয়াল নাম্বার। ওয়ারেন্টি কার্ড তো থাকছে দর্শক, আমি ওয়ারেন্টি কার্ডটা আপনাদেরকে দেখাই দিচ্ছি। এই যে দেখুন, হিন্দুস্তান মহাবীর 850 ওয়াট, 1 বছরের মোটর গ্যারান্টি, মেড ইন ইন্ডিয়া। এদের আরও অনেকগুলো প্রোডাক্টই আছে, কিভাবে কি করা লাগবে, কিভাবে ইউজ করতে পারবেন, এই হলো ওয়ারেন্টি কার্ড। এখানে সিরিয়াল নাম্বার হইতে সবকিছু দেওয়া আছে দর্শক। 1 বছরের মোটর রিপ্লেসমেন্ট গ্যারান্টি আর 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। 18,000 RPM, সর্বোচ্চ 30 মিনিট পর্যন্ত আপনি এই ব্লেন্ডারটাতে মিক্সার গ্রাইন্ডিং করতে পারবেন। তো দর্শক আসি এবার মূল কথায়, সেটা হচ্ছে প্রাইস। হিন্দুস্তান মহাবীর এই 850 ওয়াটের ব্লেন্ডারটা আমরা তো ফার্স্টেই বলছি মাহে রমজান এবং ঈদ উপলক্ষে ধামাকা অফার দিব ইনশাল্লাহ, এখনও দিচ্ছি। এই 850 ওয়াটের এই মিক্সার গ্রাইন্ডারটা আপনারা আমাদের থেকে নিতে পারবেন, আমি 5,000 6,000 বলবো না, ফ্ল্যাট রেট মাত্র 4,000 টাকা। মাত্র 4,000 টাকা হলে মহাবীর হিন্দুস্তানের 850 ওয়াট এই ব্লেন্ডার মেশিনটা আপনারা যদি আমাদের থেকে নিতে চান, আমাদের থেকে নিতে পারেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ চালু আছে, যে কোনো একটাতে আমাকে নক দিবেন। বাংলাদেশের 64 জেলা, যে কোনো জেলাতে হোক আমি কুরিয়ারের মাধ্যমে অথবা হোম ডেলিভারির মাধ্যমে আপনাদেরকে দিতে পারবো ইনশাল্লাহ দর্শক। তো দর্শক এই ছিল মহাবীর হিন্দুস্তান ব্লেন্ডারের যাবতীয় ডিটেলস এবং দাম সম্পর্কে। তো চলুন দর্শক, আমাদের লাস্ট একটা খুবই হাই কোয়ালিটির এবং পাওয়ারফুল ব্লেন্ডার, সেটা হচ্ছে অর্পাত ব্লেন্ডার। আমরা চলে যাচ্ছি সেই ব্লেন্ডারের দিকে, আপনাদেরকে আনবক্স করে দেখাচ্ছি দর্শক। তো দর্শক, আপনি যদি আপনার ফ্যামিলির জন্য মনে করেন যে একটা মিক্সার গ্রাইন্ডার বা ব্লেন্ডার আমার মিনিমাম 15 থেকে 20 বছর চলার মতো একটা ব্লেন্ডার দরকার, সেক্ষেত্রে আপনার এই অর্পাত ব্লেন্ডারের বিকল্প আমি আর অন্য কিছু মনে করি না। অনেকেই হয়তো আমার এই কথাগুলো একটু এক্সট্রা চাপা হিসেবে নিতে পারেন, কিন্তু আমি বলবো না, আপনি চাপা হিসেবে নেওয়ার কোনো সুযোগ নাই। কেন? এই ব্লেন্ডারটা এমন একটা ব্লেন্ডার, আমি আমার ব্যবসায়িক লাইফে যতদিন পর্যন্ত এই ব্লেন্ডারগুলো বিক্রি করেছি, প্রত্যেকটা কাস্টমারেরই আলহামদুলিল্লাহ 100তে 100 ভাগ স্যাটিসফ্যাকশন। এই অর্পাত হচ্ছে আপনার এমন একটা ব্লেন্ডার যে দেখুন আপনারা, সম্পূর্ণ 1200 ওয়াট মিক্সার গ্রাইন্ডার, অর্থাৎ এটাতে যে পাওয়ারটা আছে 100তে 100% কপার। এই দেখুন কত বড় একটা মোটর তারা ইউজ করছে, নিচে একটা টার্বো ফ্যানও কিন্তু দিয়ে দিয়েছে, অর্থাৎ এই ফ্যানটার কারণে আপনার যে মোটরটা হিট হবে, হিটটা তার অ্যাবজর্ব করে নেবে এবং হিটটা বাইরে চলে যাবে নিচে দিয়ে। আমি দেখাচ্ছি আপনাকে দর্শক একটু পরেই। এরপরে আপনার ডাবল বল বেয়ারিং ইউজ করা হয়েছে এই ব্লেন্ডারটাতে, 1200 ওয়াটের ডাবল বল বেয়ারিং, যাতে আপনার মোটরটা সহজে জ্যাম না হয়ে যায়। এক এক সময় ব্লেন্ডারগুলো চলতে অবস্থায় একটু জ্যাম হয়ে যায়, যার কারণে কারেন্ট কনজাম্পশন বেশি হয়ে থাকে। সেক্ষেত্রে এই অর্পাত ব্র্যান্ডটাই, ইন্ডিয়ান এই ব্র্যান্ডটা, 2টা ডাবল বল বেয়ারিং ইউজ করছে মোটরে, যাতে সহজে এটা জ্যাম না হয়ে যায় এবং খুব ফ্রিলি কাজ করে। এটা হচ্ছে আপনার, আমি স্পেসিফিকেশনগুলো বলছি আপনাদেরকে দর্শক, একটু খেয়াল করবেন। ইন্টারলক সিস্টেম, অর্থাৎ ফার্স্ট টাইম ইন ইন্ডিয়া jar interlocking safety mixer won't start if jar is not locked in place। অর্থাৎ আপনার জারগুলা যখন আপনি ঠিকমতো লক করে লাগাবেন তখনই চলবে, যদি জারটা আপনি ঠিক করে লক করে না লাগান তাহলে কিন্তু এই মোটরটা চলবে না। এটা একটা সেফটির অন্যতম হচ্ছে, কারণ কি 1200 ওয়াট মোটর, আপনি লক না করে হয়তো বাই চান্স চালাই দিলেন, হয়তো অসাবধানতা বশত আপনি চালাই দিলেন, একটা অ্যাক্সিডেন্ট ঘটে গেল। সেক্ষেত্রে এই অর্পাত ব্লেন্ডারটা আপনাকে এই ধরনের সুযোগটা, সেফটি লকটা আপনাকে দিচ্ছে, আপনার এই ইন্টারলক সিস্টেমটা।
সেকেন্ডলি আসি, সেটা হচ্ছে ডুয়াল সেফটি ওভারলোড সুইচ অ্যান্ড রিসেটেবল ফিউজ সার্কিট ব্রেকার, যেটাকে আমরা সার্কিট ব্রেকার বলি, আমি দেখাচ্ছি একটু পরে। এরপরে আপনার দেওয়া হচ্ছে ডাবল বল বেয়ারিং, এই যে স্লিপ টাইপ ডাবল বল বেয়ারিং। আর সর্বশেষে যেটা, সেটা হচ্ছে 2 ইয়ার্স ওয়ারেন্টি অন মোটর, 2 বছরের মোটর ওয়ারেন্টি রয়েছে। অর্থাৎ মোটর যদি জ্বলে যায়, যে কোনো প্রবলেম হয়, মোটর 2 বছরের ভিতরে কোম্পানি আপনাকে চেঞ্জ করে দিবে উইদাউট এনি কস্ট। আপনাকে কোম্পানি 2 বছরের ভিতরে মোটর রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিবে অরপাতের এই 1200 ওয়াট মিক্সার গ্রাইন্ডারটা। তো দর্শক, এখন চলুন আমি আপনাদেরকে দেখাচ্ছি এই দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই মিক্সার গ্রাইন্ডারটা। এখানে লেখা আছে খুব সুন্দর করে অরপাত ব্র্যান্ডের 1200 ওয়াট পাওয়ারফুল মোটর, এবং এই ব্লেন্ডারটার 26,000 আরপিএম। যে নর্মাল যে 750 ওয়াট 850 ওয়াট ওগুলো হয়ে থাকে নর্মালি 18,000 থেকে 20,000 আরপিএম। আর এই ব্লেন্ডারটা আপনাকে দিচ্ছে 26,000 আরপিএম, অর্থাৎ খুবই ফাস্ট কাজ করবে। এবং ডাবল বল বেয়ারিং, তারা প্রত্যেকটা জায়গায় ডাবল বল বেয়ারিং জিনিসটা ইউজ করছে, অর্থাৎ মোটর সেফটি থেকে মোটরের স্পিডটা খুব ভালো হবে, সহজে নষ্ট হবে না। এরপর সুইচটাও খুব সুন্দর সাইডে দিয়েছি আপনার কাজ করার সুবিধার্থে। তো দর্শক, আমি একটু মিনিমাম একটু চালিয়ে আপনাদেরকে আইডিয়াটা দিচ্ছি, এটার পাওয়ারটা কতটুকু একটু আপনাদের থেকে ভিডিওতে তো আসলে পুরোপুরি ধারণা দেওয়া সম্ভব না, তারপর আমি একটু ধারণা দেওয়ার চেষ্টা করি, আপনারা একটু খেয়াল করে শুনবেন সাউন্ডটা। এটা হচ্ছে জাস্ট পালস, অর্থাৎ এখানে কোনো স্পিড নেই, পালস ছেড়ে দিলাম, পালস, খুবই পাওয়ারফুল মোটর। এরপর হচ্ছে 1 2 3, খুবই পাওয়ারফুল মোটর। দর্শক, আমি জানি না আপনারা আমার কথা শুনতে পাচ্ছেন কিনা, খুবই পাওয়ারফুল মোটর। আমি এবার জারটা খুলে আপনাদেরকে যে সবচেয়ে মজার ব্যাপার ইন্টারলক সিস্টেম সেটা দেখাচ্ছি। এই খুলে ফেলেছি, এখন কিন্তু এই ব্লেন্ডারটা চলবে না, এই যে এখন আর চলবে না। একটু হৃদয় ভাই একটু কাইন্ডলি জুম দিয়ে দেখাবেন। এই যে দেখুন ইন্টারলক সিস্টেমের যে এই লকটা, সেফটি লক 3 জায়গায় দেওয়া আছে। আর জারটা বসাবেন তারপর চলবে। এই দেখুন আমি আবার জারটা বসাচ্ছি, এখন চলবে। এটা হচ্ছে শুকনা মশলা করার জার, এই লক হয়ে গেছে। একের পাওয়ার দেখাচ্ছি, খুবই পাওয়ারফুল মোটর। দর্শক, এই মিক্সার গ্রাইন্ডারটা দিয়ে আপনি সব ধরনের শুকনা মশলা, এবং আপনি যদি ইটের টুকরো দেন সেটাও সম্পূর্ণ পাউডার করে ফেলবে দর্শক ইনশাল্লাহ। কারণ এই ব্লেন্ডারটার বিশেষত্বটাই হচ্ছে এরকম, খুবই পাওয়ারফুল মোটর এটা। এটার যে নিচের যে সেফটি ব্রেকারটা দেওয়া আছে দেখুন দর্শক, এখানে সম্পূর্ণ দেওয়া আছে, এবং কিউআর কোড করা স্ক্যানার আছে। আপনি কিউআর কোড স্ক্যান করলে সব এই প্রোডাক্ট সম্পর্কে সব যাবতীয় আইডিয়া আপনার মোবাইলে চলে আসবে। এবং মেড ইন ইন্ডিয়া, এখানে সব ধরনের ডিটেলস দেওয়া আছে, খোদাই করা লেখা আছে মেড ইন ইন্ডিয়া। আর এটা হচ্ছে সেফটি ফিউজ, ওভারলোড প্রোটেকশন। যদি ওভারলোড পড়ে থাকে আপনার সার্কিট ব্রেকারটা উঠে যাবে, আপনি পুশ করে দিবেন, 1 মিনিট পর চালাবেন, ব্লেন্ডারটা আবার নতুন, ঘাবড়ানোর কোনো সুযোগ নেই। আর এই যে টার্বো কুলিং ফ্যানটা দেখুন দর্শক, এভাবে কেউ দেখাবে না, আমি আপনাদেরকে সব কিছু ডিটেলস দেখাই দিচ্ছি। এই যে এটা হচ্ছে টার্বো কুলিং ফ্যান, অর্থাৎ যখন চালাবো সেক্ষেত্রে গরম হাওয়াটা এখান দিয়ে বের হয়ে যাবে, মোটরটাকে হিট হতে দিবে না দর্শক। আর জারটা যেটা দেখুন লক সিস্টেম জার, এটা হচ্ছে 1.5 লিটারের একটা জার, খুবই বড়, স্টেনলেস স্টিল, সম্পূর্ণ স্টিলের, এবং এটা হচ্ছে সম্পূর্ণ মেটালের। আর এগুলো হচ্ছে সম্পূর্ণ ফাইবারের বুশ, এটা ক্ষয় হওয়ার কোনো সুযোগ নেই। এটা হচ্ছে 1.5 লিটারের, জুস লাচ্ছি করতে পারবেন এখানে। আর এটা হচ্ছে আপনার কাঁচা রসুন, পেঁয়াজ, তারপর মাংসের কিমা, ভিজা জাতীয় যত পেস্ট জাতীয় যত মশলা সেগুলো আপনি করতে পারেন। এটা হচ্ছে 1 লিটারের, খুবই বড় একটা জার, খুব চড়া, 4টা ব্লেডের, এবং সম্পূর্ণ এসএস এর। এগুলো কখনো মরিচা আসবে না। আর এটা হচ্ছে 300 গ্রাম শুকনো মশলা করার জন্য, 300 গ্রাম জার। এই 3টা জার এই অরপাট ব্লেন্ডারের সাথে দর্শক আপনারা পেয়ে যাবেন। আর এই যে ঢাকনাগুলা খুবই মজবুত এবং সম্পূর্ণ ফাইবারের, এগুলা যদি আপনার হাত থেকেও পড়েও যে আপনি আছাড়ও দেন কিচ্ছু হবে না, ভাঙবে না, এগুলা খুবই ফ্লেক্সিবল। আমি আপনাদেরকে একটু দেখাই, দেখুন কিচ্ছু হবে না, এগুলো সম্পূর্ণ ফাইবারের, অর্থাৎ আপনি এই যে মস্কাতে পারবেন, কিচ্ছু হবে না। এই জারগুলা খুবই টেকসই এবং খুবই উন্নত মানের, দুইটার সাথে 2টা জার ইউজ করা হয়েছে। আর এই যে এখানে যে জারটা বড় জার, সেটার সাথে এই লকটা খুলতে পারবেন, অর্থাৎ আপনি যদি ফলের জুস করতে চান সেক্ষেত্রে এখানে এই জায়গা দিয়ে আপনি ফলগুলো দিয়ে ফ্রুটসগুলো দিয়ে দিবেন, আপনার পুরো ঢাকনাটা খুলতে হবে না, আবার এটা লক করে দিবেন, সহজেই জুসগুলো হয়ে যাবে। তো দর্শক, আমার যারা মা বোনরা দেখতে পাচ্ছেন বা প্রবাসী ভাই ও বোনেরা দেখতে পাচ্ছেন, বাসা বাড়িতে আপনারা
তুলনামূলক একটা সবসময় ভালো রান্নাবান্না করেন, আপনাদের জন্য একটা বেস্ট ব্লেন্ডার মেশিন আমি আপনাদের সাজেস্ট করতে পারি। সেটা হচ্ছে ইন্ডিয়ান অরপাত ব্র্যান্ডের 1200 ওয়াট এই মিক্সার গ্রাইন্ডারটা। খুবই ভালো হবে আপনাদের জন্য। আমি আমার বিক্রির অভিজ্ঞতা থেকে আপনাদেরকে কথাটা বলছি, আমি আমার নিজে থেকে বলছি না। আমার এই ব্লেন্ডারটার বিক্রির রিভিউ খুবই ভালো আলহামদুলিল্লাহ। তো আপনারা নিশ্চিন্তে এই ব্লেন্ডারটা নিতে পারেন, আমার থেকে নেন, যার থেকে নেন। আপনারা এই অরপাত ব্র্যান্ডের এই 1200 ওয়াটের মিক্সার গ্রাইন্ডারটা যদি একটু হাই কোয়ালিটির চান, খুবই হাই কোয়ালিটি এবং পাওয়ার একটু বেশি চান 1200 ওয়াটের, সেক্ষেত্রে আপনারা এই ব্লেন্ডারটা নিতে পারেন, আমি আপনাদেরকে সাজেস্ট করছি। আর যদি মনে করেন না আমার একটা ফ্যামিলি ছোট, আমার এত হাই কোয়ালিটির দরকার না, আমার রেগুলার টুকটাক আমি একটু রসুন বা আদা একটু পেস্ট করলাম, পেঁয়াজ রেস্ট করলাম, সেক্ষেত্রে আমি যে আগের যে ব্লেন্ডারগুলো দেখিয়েছি হিন্দুস্তান এবং মিয়াকো, ওই ব্লেন্ডারগুলো আপনি নিতে পারেন। ওগুলো ইন্ডিয়ান ব্লেন্ডার, একটু পাওয়ার কম, 750 ওয়াট 850 ওয়াট। তো সেই তুলনায় পাওয়ারের দিক দিয়ে তুলনা করলে অরপাতের এই ব্লেন্ডারটা খুবই উন্নত মানের। তো আপনারা নিশ্চিন্তে নিতে পারেন দর্শক। আর এখন আসি মূল কথায়, সেটা হচ্ছে দাম। দর্শক 1200 ওয়াট এই অরপাত ব্লেন্ডারটা অন্যান্য ভিডিও আপনারা ইউটিউবে চেক করে দেখতে পারবেন, অনেকে এই ব্লেন্ডারটার দাম কেউ 5000, কেউ 5500, কেউ 6000 পর্যন্ত দিয়ে থাকে। তো না, আমার এটা বিজনেস, আমি আপনাদের সাপোর্টে আমি এতটুকু আলহামদুলিল্লাহ। তো সেক্ষেত্রে আমি বারবারই বলছি, ঈদের এবং রমজানের ধামাকা অফার আমি আজকে দিচ্ছি আপনাদেরকে, সেটা হচ্ছে মাত্র 4500 টাকা। মাত্র 4500 টাকা হলে অরিজিনাল এই ইন্ডিয়ান অরপাত ব্লেন্ডারটা 1200 ওয়াটের ব্লেন্ডারটা আপনারা আমার থেকে নিতে পারেন, সাথে 2 বছরের মোটর রিপ্লেসমেন্ট গ্যারান্টি তো থাকছেই। দর্শক, এই ছিল আমার অরপাত ব্লেন্ডার সম্পর্কে আজকের যাবতীয় কথা। তো দর্শক, চলে এলাম বিদায় লগ্নে, আমাকে আজ যেতে হবে, অনেক কথাই বলে ফেলেছি আপনাদেরকে। 3টা ব্লেন্ডারে আমি আনবক্স করে দেখিয়েছি দর্শক, এখন চলে যেতে হচ্ছে। তো যাওয়ার আগে একটা কথাই বলবো, আমার 3টা ব্লেন্ডারের ভিতরে যদি আপনাদের একটা ব্লেন্ডারও পছন্দ হয়ে থাকে, যদি নেওয়ার ইচ্ছা পোষণ করেন আমার থেকে, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার ইমো, হোয়াটসঅ্যাপ আমি সবসময় অন রাখার চেষ্টা করি। আপনাদের মূল্যবান সময় নষ্ট করে কল দিতে হবে না, আমাকে একটা টেক্সট করলে আমি ইনশাল্লাহ রিপ্লাই করার চেষ্টা করব। আমার প্রবাসী ভাইরা যারা আছেন তারা আমাকে সাপোর্ট দিচ্ছেন, তারা আমাকে ফোন দিয়ে বলেন যে আপনার থেকে জিনিসগুলো কিনতে আমি স্বাচ্ছন্দ্য বোধ করছি, আপনার উপর একটা আস্থা পাচ্ছি। তো সেক্ষেত্রে আমি তাদের উপরে খুবই কৃতজ্ঞ। আপনাদের সাপোর্টে আমি আলহামদুলিল্লাহ এতটুকু এগিয়ে যাচ্ছি। তো আপনারা দোয়া করবেন আমার জন্য দর্শক। আর যদি আপনারা এই ব্লেন্ডারগুলোর ভিতরে কোনো একটা নেওয়ার ইচ্ছা পোষণ করেন, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ চালু আছে, আমাকে একটা স্ক্রিনশট অথবা আমাকে মডেল নাম্বার বা নাম দিয়ে বলতে পারেন, আমি চেষ্টা করব আপনাদের বলে দেওয়া ঠিকানায়। সুন্দরবন কুরিয়ার, এসে পরিবহন তো আছে। আর যদি কেউ একান্ত হোম ডেলিভারি চান, যে আমার বাসায় কেউ নেই, আমি কুরিয়ার থেকে আনতে পারবো না, তাদের জন্য তো আমাদের হোম ডেলিভারি সিস্টেম রেডেক্স আছে, পাঠাও আছে, সেগুলোর মাধ্যমে আমরা ইনশাল্লাহ দিতে পারবো। তো দর্শক, বরাবরের মতোই আরেকটা কথা, সেটা হচ্ছে আমি বারবারই বলছি, আমার নতুন উদ্যোগ, আপনারা আমাকে সাপোর্ট দিয়ে আসছেন, সাপোর্ট দিবেন। তো সেক্ষেত্রে আমার যারা নতুন ভিউয়ার্স আছেন তারা আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা পুশ করে দিবেন, যাতে একটা নোটিফিকেশন আপনার মোবাইল থেকে মিস না যায়। তো দর্শক, পবিত্র ঈদ উল ফিতরের অগ্রিম শুভেচ্ছা ও ঈদ মোবারক জানিয়ে আমি ফয়সাল আজকের মতো আপনাদের থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।